একদিন এই ভালো মাস্টারটি একটা ছেলেকে নিজের মোবাইলে একটা ছবি দেখিয়ে বলল, এই ছেলেটিকে দেখেছো? ছেলেটি বলল, না দেখিনি তো। এরপর মাস্টার সেখান থেকে চলে গেল। এরপর আরেকটি লোককে গিয়ে ছবিটা দেখালো, বলল, এই ছেলেটিকে দেখেছেন? লোকটি একটু ভেবে বলল, হ্যাঁ হ্যাঁ দেখেছি, এই দিকে গেছে। এরপর মাস্টার লোকটির দেখানো পথ দিয়ে কিছু দূর এগিয়ে দেখতে পেল ছেলেটিকে একটা কিডন্যাপার টেনে টেনে নিয়ে যাচ্ছে। মাস্টার গিয়ে কিডন্যাপারের সামনে দাঁড়ালো আর কিডন্যাপারকে মেরে ছেলেটিকে উদ্ধার করলো। কিডন্যাপার ভয়ে পালিয়ে গেল আর ছেলেটি গিয়ে মনস্টার বন্ধুকে জড়িয়ে ধরলো। তুমি মনস্টারের কাহিনী শুনতে ভয় পাও? পেলে ইয়েস লেখো, না পেলে নো লেখো।